দুটি বুলবুলি পাখির ছানা এখনো উঠতে শেখে নাই, এই জন্য ঝোপের ভেতরে লুকিয়ে থাকে। ওর মা বাবা ওদেরকে আহার নিয়ে যে ওখানে খাওয়ায়। ক্ষুধার তাড়নায় এখন গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ওর মা বাবাকে দেখছে না, কিন্তু ওরা বের হতে পারছে না। ওরা বের হলে কাক ওদেরকে ধরে ফেলবে। কাক সবসময় ওদের পিছু পিছু থাকে। পাখির ছানাদের দেখলেই কাক ধরে নিয়ে যায়। অনেকগুলো ছানা কাক নিয়ে গিয়েছে। ওরাও জানে যে আমরা বাইরে বের হলে আমাদের ধরে নিয়ে যাবে, এই জন্য ওরা না শেখা পর্যন্ত ঝোপের ভেতরে লুকিয়ে থাকে। এই ডাল থেকে ও ডাল, ও ডাল থেকে ও ডাল, এভাবে চলে ওদের জীবন সংগ্রাম। ভালো থাকুক প্রকৃতি, ভালো থাকুক প্রকৃতির সন্তানেরা। ওর মা বাবা চলে এসেছে, খাবার খেয়ে ওদেরকে খাওয়াবে।